টিটিপি গ্রহের বাসিন্দারা কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে, কারণ আমাদের স্টুডিওতে চলে এসেছে আমাদের দেশীয় কোম্পানি ওয়ালটনের নতুন একটা ফোন, আর সেটা হচ্ছে NexG N8। এবং এই ফোনটা ভাই বক্স দেখতেই পাচ্ছেন একেবারে লাল টুকটুকে, এই কারণে আমাদের স্টেজটা আমরা একদম লালে লাল করে ফেলেছি লালের সঙ্গে মেলানোর জন্য, একেবারে ভাই লাল টুকটুকে ব্যাপার স্যাপার। যাই হোক, আমরা আজকে N8 ফোনটার ইনিশিয়াল ইমপ্রেশন এবং আনবক্সিং আপনাদের সঙ্গে শেয়ার করব, এবং এই ফোনটার যখন ফুল রিভিউ করার সুযোগ হবে আমাদের, তখন আরো ডিটেইলে আলাপ করব। চলেন দেখে আসি যে ওয়ালটনের NexG N8 দেখতে কেমন, ভেতরে কি কি আছে ইত্যাদি ইত্যাদি। দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল টেক টু দ্য পয়েন্ট, সঙ্গে থাকবো আমি ওয়াহিদ। লেটস গেট স্টার্টেড। এবং যেমনটা দেখতে পাচ্ছেন, ওয়ালটন তাদের ফোনের প্যাকেজিং করেছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বক্সের মাধ্যমে। নেক্সজির ওপরে মডেল নাম্বার আর তার পাশে লেখা রয়েছে 12 জিবি, তার মানে ডেফিনেটলি এর মধ্যে 12 জিবি র্যাম তারা ব্যবহার করেছে। চলেন ফোনটা এখন আমরা একটু খুলে দেখি। উপরের এই কম্পার্টমেন্টটা সরালেই ভেতরে আরো একটা বক্স আপনি পেয়ে যাবেন, এবং এই বক্সটা খোলার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আরো একটা বক্স, সেটাও লাল টুকটুকে। এই বক্সের মধ্যে একে একে পেয়ে যাবেন সিম ইজেক্টর পিন, স্ক্রিন প্রোটেক্টর, সাথে পেয়ে যাবেন একটা ব্যাক কভার, আর সম্পূর্ণ বাংলায় লেখা একটা ওয়ারেন্টি কার্ড। ভাই বাংলা লেখা দেখে আমার মনটা জুড়িয়ে গেল। এবং এখানে কিন্তু তাদের যে সার্ভিস সেন্টারগুলো রয়েছে, প্রত্যেকটা সার্ভিস সেন্টারের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে। তার নিচেই রয়েছে আমাদের আজকের ফোন ওয়ালটন NexG N8। আমরা ফোনটা আপাতত সরিয়ে রাখি এবং দেখি যে ভেতরে আর কি রয়েছে। আরো একটা কম্পার্টমেন্ট এখানে রয়েছে, যে কম্পার্টমেন্টটা আপনি সরালেই পেয়ে যাবেন ফোনের চার্জার এবং টাইপ সি ডেটা কেবল। এই হচ্ছে ওয়ালটনের NexG N8। এবং ফোনটা হাতে নেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে অলরেডি একটা গ্লাস পলি তারা দিয়ে রেখেছে। এটা সরানোর পরে ফোনটার আসল চেহারাটা আপনি দেখতে পারবেন। এবং ফোনটার ডিজাইন কিন্তু খুবই ভালো লেগেছে, পেছনে গ্লাস ফিনিশ তারা ব্যবহার করেছে, এবং ক্যামেরা বামটা কিন্তু একটু ভিন্ন রকম আমরা দেখতে পাচ্ছি। ওয়ালটনের ফোনে সাধারণত এরকম দেখা যায় না। আর নেক্সজির ব্র্যান্ডিংটা একেবারে নিচের দিকে রয়েছে। তবে গ্লাস ফিনিশ হওয়াতে যেটা হবে, এখানে হাতের ছাপ আপনার লেগে থাকবে ঘন ঘন, আপনাকে একটু মুছতে হবে, এবং এর থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ব্যাক কভারটা ব্যবহার করতে হবে। তবে ফোনটা কিন্তু যথেষ্ট স্লিম মনে হয়েছে আমার কাছে। নিচের দিকে টাইপ সি পোর্ট রয়েছে, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক, মাইক্রোফোন এবং লাউড স্পিকার গ্রিল। ডান দিকে রয়েছে ভলিউম রকার, এবং পাওয়ার বাটনের সঙ্গে তারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা মার্জ করেছে। আমরা এখন ফোনটা অন করব এবং একটু সেট আপ করবো, তার জন্য একটু সময় লাগে, আপনারা সবাই সেটা জানেন। ফাইনালি আমরা ফোনটা অন করতে পেরেছি, এবং দেখতে পাচ্ছি যে এর চারিদিকে বেজেলটা সিমেট্রিক্যাল রাখার চেষ্টা করেছে তারা, এবং 5 হোল ক্যামেরা কাট আউট তারা ব্যবহার করেছে, যেটা সাইজ মোটামুটি খুব একটা বড়ও নয়, খুব একটা ছোটও নয়। তবে আমি খেয়াল করেছি যে নিচের দিকের যে বটম চিন, এটা যথেষ্ট মিনিমালিস্টিক রাখার চেষ্টা করেছে তারা। ফোনটা বক্স শেপের, এবং এখানে তারা কাটিং এজ টেকনোলজি ব্যবহার করা হয়েছে। হ্যান্ড ফিল যথেষ্ট ভালো, এর যে ওয়েট ডিস্ট্রিবিউশন সেটা আমাদের কাছে এভারেজ লেগেছে। সো এই হচ্ছে ওয়ালটনের NexG N8। চলেন এটার আনুষঙ্গিক কিছু তথ্য আমরা একটু জেনে আসি। এখানে তারা 6.8 ইঞ্চির একটা ফুল HD প্লাস 5 হোল ডিসপ্লে ব্যবহার করেছে, যার রেজলিউশন হচ্ছে 1080x2460। ইনিশিয়ালি এটা ডিসপ্লে আমাদের কাছে ঠিকঠাকই মনে হয়েছে, কালার যথেষ্ট ভাইব্রেন্ট ছিল, যথেষ্ট শার্পনেস পেয়েছি আমরা। আর হার্ডওয়্যার হিসেবে তারা এখানে ব্যবহার করেছে ইউনিএসএসি T616, যার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 2.0 GHz। অ্যান্ড্রয়েডের লেটেস্ট অপারেটিং সিস্টেম 13 ব্যবহার করেছে তারা এখানে, এবং নতুন একটা UI দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে ROS। বাট একটা জায়গায় গিয়ে একটু ঝামেলা মনে হলো আমার কাছে, যেমন বক্সের উপরে তো আপনারা দেখলেন যে 12 জিবি লেখা রয়েছে, তার মানে 12 জিবি র্যাম থাকার কথা এর মধ্যে, বাট ইনফ্যাক্ট আমরা র্যাম পেয়েছি মাত্র 6 জিবি। সো এই ব্যাপারটা একটু কনফিউজিং। আমরা ওয়ালটনকে একটু রিকোয়েস্ট করতে চাই যে সরাসরি এভাবে লিখে দিলে যারা ক্রেতা রয়েছে তারা তো আসলে বিভ্রান্ত হয়ে যেতে পারে। সো এখানে একটা ব্রেকডাউন দেওয়া উচিত, যেটা এর আগেও আমরা বলেছি আর কি, কারণ এভাবে থাকলে তো যে কেউ ভাববে যে এখানে 12 জিবির র্যাম ব্যবহার করা হয়েছে। ইনফ্যাক্ট এখানে 6 জিবির অ্যাকচুয়াল র্যাম আর 6 জিবি ভার্চুয়াল র্যাম বলে আমরা যেটাকে বুঝি আর কি, খুব একটা কাজের কিছু না। আর এতে ইন্টারনাল রম হিসেবে ব্যবহার করা হয়েছে 128 জিবি, যেটা চাইলে আপনি 256 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন মেমোরি কার্ড ব্যবহার করে। 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর রয়েছে এর ক্যামেরাতে, সাথে রয়েছে 13 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। আমরা টুকটাক কিছু ছবি তুলেছি, আমাদের কাছে এভারেজ মনে হয়েছে। ফুল রিভিউতে আরো ডিটেইলস আপনাদের জানানোর ইচ্ছা রয়েছে। তবে একটা জায়গায় এসে আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। 18 ওয়াটের সাপোর্ট রয়েছে এই ফোনে, চার্জিং স্পিড সাপোর্ট, বাট বক্সের মধ্যে তারা 10 ওয়াটের একটা চার্জার দিয়েছে। আমার মনে হয় এখানে 18 ওয়াটের একটা চার্জার দেওয়া উচিত ছিল, কারণ একটা চার্জারের দাম আসলে অত বেশি না। আমার যদি বাইরে থেকে কিনেই নিতে হয় আর একটা চার্জার,
এটা দিয়ে আমি কি করবো? এনিওয়ে, এই ছিল আমাদের ইনিশিয়াল ইমপ্রেশন এবং আনবক্সিং এক্সপেরিয়েন্স। আশা করছি আপনারা একটা আইডিয়া পেয়ে গিয়েছেন। দামটা সম্ভবত বলা হয় নাই, এটার একটাই ভেরিয়েন্ট বাংলাদেশে পাওয়া যাবে, 12 জিবি তারা বলতেছে, বাট অ্যাকচুয়ালি 6 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, আর যার দাম হচ্ছে 16,499 টাকা। ওয়েল, যেহেতু এটা ফুল রিভিউ না, সুতরাং আমি আসলে ওই সমালোচনায় যাব না দাম বেশি কি ভালো, কারণ সেটা বলতে গেলে অবশ্যই আমাকে এই ফোনটা আরো লম্বা পিরিয়ড চালাতে হবে, সুবিধা অসুবিধা সবকিছু নোট করতে হবে। সো বেসিক একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে ওয়ালটনের এই নতুন ফোনটা সম্পর্কে। আমাদের যে জিনিসটা ইনিশিয়ালি ভালো লেগেছে সেটা বলেছি, যেটা খারাপ লেগেছে সেটা বলেছি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের খুবই সংক্ষিপ্ত ওয়ালটনের NexG N8 ফোনের ইনিশিয়াল ইমপ্রেশন এবং আনবক্সিং এক্সপেরিয়েন্স। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আর কি, এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো করতে পারেন, ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া থাকবে। এই তো, দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন টেক টু দ্য পয়েন্ট।